এই দেখ মিনা, এই ট্যাঙ্কটা দেখেছিস? এটা আমার মা আমাকে কিনে দিয়েছে। ট্যাঙ্কটা আমাকে দিবি, আমি খেলবো। না, হবে না, এটা ভেঙে গেলে তুই কিনে দিতে পারবি না। বোন, তুই দুঃখ পাস না, আমি তোকে এর থেকেও বড় একটা আসল ট্যাঙ্ক বানিয়ে দেবো, আর ওটার ভিতর থেকে তুই গুলিও ছুটতে পারবি। বাহ, খুব মজা হবে। হ্যাঁ, তুই বানাতেই পারবি না। তার আগে তোর মাপটা নিয়ে নি। বন্ধুরা, যতক্ষণ আমি ট্যাঙ্কটা বানাচ্ছি ততক্ষণ তোমরা মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক করে, কিন্তু বাবার জন্য আজ কতজন ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে সেটাই দেখতে চাই। আর বাবার জন্য কমেন্টে হার্ট দিয়ে যাও। দাদা, ট্যাঙ্কটা হয়ে গেছে। আমি ট্যাঙ্কে বসে কুল খেলবো। আর কিছুক্ষণ ওয়েট কর, তারপর দেখবি হয়ে গেছে। ঠিক আছে দাদা। এই তো ট্যাঙ্কটা রেডি হয়ে গেছে। আরে বল্টু, তুই কি বানিয়েছিস ওটা? মা দেখো, আমি বোনের জন্য একটা ট্যাঙ্ক বানিয়েছি। বাহ দাদা, খুব সুন্দর হয়েছে ট্যাঙ্কটা। বাহ, খুব সুন্দর হয়েছে ট্যাঙ্কটা। নে বোন, এবার এতে এম করে কামানের গুলি ছোঁড়। ঠিক আছে দাদা, বলছি দাদা। বাহ, এই তো।